দাদা ভাই, আজ কি মজা লাগছে, বৃষ্টির জন্য স্কুলে যেতে হয়নি, পুরো দিন বসে কার্টুন দেখবো। হ্যাঁ, ঠাকুরমার ঝুলি দেখবো। কিরে, স্কুলটা যখন কামাই হলো তাহলে অঙ্ক নিয়ে বস, আমি আসছি। ধুর, ভাল লাগে না। গিন্নি, আজ এই বৃষ্টির দিনে খিচুড়ি আর ইলিশ ভাজা হলে দুপুরের খাবারটা জমে একদম ক্ষীর হয়ে যাবে। সে কি আর বলতে, বৃষ্টি দেখেই তো আমি খিচুড়ি চাপিয়ে দিয়েছি। চল বোন চল, নৌকোটা ভাসিয়ে দিয়ে আসি। হ্যাঁ চল দাদা ভাই। বৃষ্টি পরে টাপুর টুপুর, নদে এলো বান, শিব ঠাকুরে বিয়ে করলো 3 কনে দান। দাও গিন্নি, তাড়াতাড়ি খিচুড়ি দাও, ইলিশের গন্ধে পেটে চুচু দৌড়াচ্ছে। হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি। মা, খিচুড়িটা দারুণ হয়েছে। বাহ, কি সুস্বাদু মা, হয়েছে। এবার কিন্তু খেয়ে কার্টুন দেখবো। হুম।